আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখলেন এটা হচ্ছে gixxer monoton। তো এই বাইকটার যে সমস্যা, এই যে সাউন্ড শোনেন, তো এই তো সাউন্ড শুনলেন। এখন আমরা খোলার আগে গাড়ির গতি কত ওঠে না সেটা আপনাদেরকে টেস্ট ড্রাইভের মাধ্যমে দেখাবো। তো এই তো দেখেন গাড়ির যে গতি। তো আমরা এখন বাইকটা চালাচ্ছি, দেখেন এই যে 25-30-এর ওপর ওঠে না, তারপরে ছেড়ে দেয়। তো আমরা বাইকটা খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে গাড়িটা হালকা ধোঁয়া মারে। গাড়িওয়ালা 2 দিন হলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে। তো এই তো দেখেন আগে যেটুকু সমস্যা ওইটুকু আমরা দেখাবো। তো তারপর এই যে দেখেন এখানে কার্বোরেটর পিস্টনটা আটকায় আছে। তো যেহেতু কার্বোরেটর পিস্টনটা আটকায় আছে, এটা আমরা আল্ট্রাসনিকের মাধ্যমে ক্লিন করব। তো এই তো দেখেন আমরা কিভাবে কাজগুলো করি, আপনারা দেখতে থাকুন। তো এখানে কার্বোরেটর পিস্টনটারও কিন্তু বেহাল দশা হয়ে আছে। তো আমরা খুলতে থাকি, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে যে কাজটা করছে, এই যে দেখেন ম্যাগনেট সাইড দিয়ে কি করে, ইঞ্জিন অয়েল লিক করে। তো এখানে একই অবস্থা করে রাখছে, এটা খুলে আমরা সব কিছু ঠিক করে দিব। তো এখানে এই বাইকটার কিন্তু লকারও চলে গেছে, ক্যাম এবং লকার দুটোটাই আমরা চেঞ্জ করাবো। তো এই তো যেহেতু ক্যাম লকার চলে গেছে, এই যে দেখেন ক্যাম লকারের অবস্থা, এখানে দাগ আছে। এখানে টার্মিনো অটোতে দেখেন স্বর্ণের পট্টি মেরে দিয়েছে। এখন এটা আমরা খুলে নিব। তো এই তো দেখেন বাইকটার কিন্তু যে পিছনের শেপ, মানে প্লেট গার্ড, নাম্বার প্লেট গার্ড, এটা পুরোটাই বাঁকা হয়ে গেছে। পুরোটাই হচ্ছে আপনার ডান দিকে চলে গেছে, বাম দিক থেকে ধাক্কা খাইছিল। এগুলো ঠিক করে দিব। আর দেখেন গাড়ির অবস্থা দেখেন, এই যে দেখেন কি অবস্থা দেখেন। তো এগুলো আমরা সব কিছুই ঠিক করে দিব। তো এই তো আমরা নতুন জেনুইন পার্টস নিয়ে নিয়েছি, এখন লাগাবো। আপনারা দেখেন একদম অরিজিনাল। তো যেহেতু মালগুলো আমাদের কেনা শেষ, এখন আমরা সেটআপ দিব। সেটআপ দিয়ে আপনাদের কমপ্লিট সাউন্ড শোনাবো।
এই তো দেখেন গাড়িটা ওকে হয়ে গেছে, সাউন্ড শোনেন। তো এই তো সাউন্ড শুনলেন, অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ।